আপনারা ভিডিওতে যে সিরাপটি দেখতে পাচ্ছেন এটি একটি ইউনানি সিরাপ যার নাম কার্লোভাস। এটি আপনার বুকে জমাট বাঁধা কফ, কাশি দূর করতে সাহায্য করবে। এই সিরাপটি শিশুদের জমাট বাঁধা কফ, কাশি, সর্দি দূর করতে খুবই সাহায্য করে। এটি একটি কার্যকরী সিরাপ। আপনার শিশুকে এই সিরাপটি দেওয়ার আগে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে আপনার শিশুকে খাওয়াবেন। ধন্যবাদ।